আসসালামু আলাইকুম। রায়হান বাইক পয়েন্ট থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বস, আপনি গাড়িটা যখন নিয়ে আসছেন তখন আপনি কীরকম ফেস করছেন, মানে আওয়াজ কীরকম? আমার একটু টাইমিং চেঞ্জার ডিসপ্লেসমেন্ট হয়ে গেছিলো, যে কারণে আওয়াজটা আমি ক্লিয়ার পাচ্ছিলাম না, মানে সাউন্ডটা একটু। তো গাইস, এখানে ইঞ্জিনের আওয়াজটা অন্যরকম হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমরা টিভিতে অ্যাডজাস্ট করবো। টিভিতে অ্যাডজাস্ট করলে আমাদের আশা করে অ্যাডজাস্ট করে দেবে। হ্যাঁ, তো আমরা এখন টিভি খুলবো। হয় না টিভি দেখা হচ্ছে মোবাইল ঘামাচ্ছে, বসা খাইছি তো এই যে, যার ফলে ওখানে একটা লিক হচ্ছে। হ্যাঁ, লিকের কারণে আপনার ভেতর থেকে মোবাইলটা যখন স্টার্ট হয় তখন মোবাইলটা চলাচল করে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার মোবাইলটা ওই থেকে বার হয়ে যাবে। হ্যাঁ, আমরা ইঞ্জিনের টিভিট অ্যাডজাস্ট করতেছি। তো এখানে আপনার হাতে করা যায়, কিন্তু ওইটা অ্যাকুরেট হয় না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার প্লার গ্যাস ইউজ করতে হবে। আপনার যেটা ইঞ্জেক্টরের সাইড আছে ওখানে 8 নম্বর প্লার গ্যাস দিয়ে আপনারা অ্যাডজাস্ট করবেন। সো আমার এখানে প্লার গ্যাস ঢুকছে, আমি অ্যাডজাস্ট করছি। এখন ঠিক আছে, অ্যাডজাস্ট বাল্বে 8 থাকবে আর ইনটেকে আপনার 12 থাকবে। সো আমি ইনটেকে 12 দিয়ে দিলাম। এখন অ্যাডজাস্ট হয়ে গেছে, আমরা এখন ফিটিং করব।
আলাইকুম। রায়হান বাইক পয়েন্ট থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বস, আপনি গাড়িটা যখন নিয়ে এসছেন তখন আপনি কীরকম ফেস করছেন, মানে আওয়াজ কীরকম? আমার একটু টাইমিং চেঞ্জার ডিসপ্লেসমেন্ট হয়ে গেছিলো, যে কারণে আওয়াজটা আমি ক্লিয়ার পাচ্ছিলাম না, মানে অ্যাকচুয়াল সাউন্ডটা পাচ্ছিলাম না। আর গাড়ির আউটপুট, ইঞ্জিনের পাওয়ার আউটপুটটাও একটু কম মনে হচ্ছিলো আর কি। এখন কাজ করার পরে এখন আগে থেকে বেটার আর কি, মোটামুটি আওয়াজটা ঠিক আছে এবং পাওয়ার আউটপুটও মোটামুটি বেটার। আর ফার্দার লং রাইড দিয়ে আবার বলতে হবে যে কী অবস্থা আসলে। এখন আপনি একটু আপাতত test ইনিশিয়াল দিচ্ছেন। টেস্টে ইটস ওকে, ইটস গুড। রায়হান বাইক পয়েন্টে অনেক ধন্যবাদ ভাই। রায়হান ভাই ভালো কাজ করে, যত্ন নিয়ে কাজ করছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। থ্যাংক ইউ।